এটা হলো চেল নদী, উদলাবাড়ির সেরা ভিউ। ওয়াও, ওই যে রেল পুল আছে। ও সুপার সুপার সুপার। উদলাবাড়ি থেকে যখন রেল ক্রস হয় তখন হেলমেটটা খুব চেষ্টা করছি। এখান থেকে ট্রেনে এইদিকে হলো লেফট সাইডে মালবাজার গেছে এইদিকে, আর এটা হলো সেবকের দিকে গেছে। এদিকের ভিউটা, এদিকে পাহাড়ের ওদিকে কোনো কিছুই দেখা যাচ্ছে না, কিন্তু জলের আওয়াজ আসতেছে, মনে হচ্ছে ঝর্ণা। ও এই তো জল। সুপার ভিউ, সুপার। এদিকে পাহাড় তো এই কাছেই, সব পাহাড়, এই সাইড থেকে সব পাহাড়, কুয়াশার জন্য দেখা যাচ্ছে না।